RMS DPC RMS ইনস্টলেশন করা হয়ে গেছে অবশ্য। এখন আমি এই যে দেখাচ্ছি, আমাদের প্রথমে এই যে IBSU যেটা আছে এটা আমার যদি এটা আমাদের 48 ভোল্ট পাওয়ার দিতে হবে, ঠিক আছে। IBSU এর 48 ভোল্ট পাওয়ার হলো এটা। এই যে দেখেন এখানে পজিটিভ নেগেটিভ সব কিছু নিচে লেখা আছে। এই যে দেখেন পজিটিভ নেগেটিভ, ঠিক আছে। আমি পজিটিভে পজিটিভ দিলাম, অর্থাৎ রেকটিফায়ার থেকে 48 ভোল্ট যেই কানেকশনটা আসবে আর কি, ওইটা এই যে পজিটিভ দিলাম এবং নেগেটিভে নেগেটিভ দিলাম, নিচে লেখা আছে, দেখে কানেকশন করবেন। এরপরে হলো আপনার এরপরে এই যে রেকটিফায়ার থেকে আমরা যে RS485 যে পোর্ট ইউজ লাগাই আর কি, তো এই RS485 পোর্টটা আমি এই জায়গায় ইউজ করছি হলো A1 B1। এই যে লেখা আছে দেখেন, এই যে লেখা আছে A1 B1, ঠিক আছে। তো A1 B1, A1 এ হবে হোয়াই রেকটিফায়ারের ক্ষেত্রে A1 এ 1 4, এই যে পোর্টের, এই যে দেখেন এই যে পোর্টের এই পাশ থেকে বাম পাশ থেকে সিরিয়াল নাম্বার হিসাব হবে, ঠিক আছে। বাম পাশের 1 এবং 4 নাম্বার এই দুইটা হবে A1 এ, আর 2 আর 5 নাম্বার এটা হলো B1 এ। 1 4 2 5 এটা হলো 1 4 হলো A1 এ এবং 2 5 হলো B1 এ। এরপরে হলো আমি আর একটা, এই যে এটা হলো রবির রেকটিফায়ার, আর এই BL এর জন্য এটা লাগাইছি আর কি। এই BL এর জন্য A1 A2 তে, সরি A2 B2 তে। BL এর জন্য ইউজ করছি A2 B2, আর রবির জন্য ইউজ করছি A1 B1, ঠিক আছে। তো আর ব্যাটারির জন্য ইউজ করছি, যে ব্যাটারি ইন্টিগ্রেশন করছি আর কি আমরা রেকটিফায়ার ইন্টিগ্রেশনের জন্য রবিটার জন্য A1 B1 ইউজ করছি, আর BL এরটার জন্য A2 B2 ইউজ করছি, আর ব্যাটারির জন্য B4 A4 ইউজ করছি, ঠিক আছে। আর টেম্পারেচার সেন্সর যেটা ইউজ করব, এটা এই জায়গায় লেখা আছে দেখেন, টেম্পারেচার সেন্সরের এই জায়গায় লেখা আছে ভাই, টেম্পারেচার এই যে দেখেন টেম্পারেচার সেন্সর +V -V T, এই যে লেখা আছে দেখেন কানেকশনের সামনে এইগুলো লেখা আছে +V -V T RS, ঠিক আছে। +V হলো এই 12 ভোল্ট আসবে, যেখানে 12 ভোল্ট লেখা এটা হলো +V, G হবে